হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাতে চলেছে কিভাবে তৈরি করা যায় 12 ভোল্ট টু 24 ভোল্টে চালানো যায় এমন একটি ড্রিল। চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। এর জন্য প্রয়োজন পড়বে আমাদের DC775 একটি মোটর। এই মোটরটি নিয়ে নতুন করে কিছু বলার নেই, এটি অনেক শক্তিশালী একটি মোটর। এর পাশাপাশি প্রয়োজন পড়বে এমন একটি ড্রিল চকের। আমি এখানে যে ড্রিলটি বানাবো তার বডি বা ফ্রেমের জন্য আমার পরে থাকা পুরাতন হট গ্লু গানটি ব্যবহার করব। অ্যান্ড এটি অন অফ করার জন্য প্রয়োজন হবে এরকম একটি সুইচের। আপনারা চাইলে অন্য সুইচ ব্যবহার করতে পারেন। পাওয়ার ইনপুটের জন্য এরকম একটি ফিমেল পোর্ট ইউজ করব। এরপর একটু সতর্কতার সাথে আমার হট গ্লু গানটিকে খুলে নিয়ে এটিকে একটু পরিষ্কার করে নিব। হট গ্লু গানের এই অংশটিতেই কয়েল থাকে এবং এটি হিট হয়ে গ্লু স্টিককে গলিয়ে গ্লুতে রূপান্তর করে দেয়। এরপর মোটরের সাথে সাপ্লাইকৃত তার দুইটিকে সোল্ডারিং করে নিব। খেয়াল করে করতে হবে যেন সোল্ডারিং ভালো করে হয়। একটু ভালো করে সোল্ডারিং করতে হবে যেন এগুলো ছুটে না যায়। সোল্ডার করা হয়ে গেলে মোটরের সাথে তারগুলো সোল্ডার করা হয়ে গেলে এরপর সোল্ডার করব ফিমেল পোর্টটির সাথে। এখানে দেখে লাগাতে হবে প্লাস মাইনাস কোনটি। পোর্টের সাথে সংযোগ দেওয়া শেষ হলে ভালো করে খেয়াল করতে হবে যেন সোল্ডারগুলো সঠিকভাবে হয়েছে কিনা। ফিমেল পোর্ট থেকে মোটর পর্যন্ত যে লাল তারটি রয়েছে ওইটির মাঝ প্রান্ত কেটে একটি সুইচ লাগাবো। এখন পালা মোটরটিকে ফিট করা। এর জন্য আমি এটিকে বেঁধে নিব। এখানে আপনারা যে কোনোভাবে বেঁধে নিতে পারেন, চাইলে ট্রাই কেবলও ব্যবহার করতে পারেন। আমি এখানে দড়ি ব্যবহার করেছি, আপনার চাইলে অন্য কিছু দিয়েও বাঁধতে পারেন, তবে খেয়াল রাখতে হবে যেন এটি শক্ত করে বসে, না হলে এটি কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। যত ভালো করে বাঁধতে পারেন এটি। বাঁধার কাজ শেষ হয়ে গেলে এরপর সুচ ও ফিমেল পোর্টটিকে ফিটিং করে নিব। জায়গা মতো শেপ দিয়ে দিব এগুলোর। এরপর এটি ফিটিং করার পালা। এরপর মোটরের সামনের প্রান্ত পর্যন্ত সমান করে এটিকে কেটে নিব। সামনের গ্লু গানের সামনের অংশটুকু আমাদের আর প্রয়োজন নেই, আমাদের এটুকু হলেই এনাফ, তাই বাকি অংশটুকু কেটে ফেলে দিলাম। এখন এটিকে আরেকটু টাইট মজবুত করে নিব। এর জন্য আমি এরকম এই শক্ত ট্যাপগুলো ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রেমটিকে অন্য কিছু দিয়েও বানাতে পারেন। আমার কাছে এটি পড়ে থাকায় তা ভাবলাম এটিকে ফেলে না দিয়ে কিছু একটা কাজে লাগানো যাক, তাই এটি এইভাবে তৈরি করে নিলাম। এরপর আমাদের ড্রিল চকটি মোটরের মাথায় লাগিয়ে নিব। প্রথমে ভালো করে ঢুকিয়ে এরপর অ্যালকি দিয়ে এটিকে টাইট করে নিব। মোটর এবং ড্রিল চকটি আপনারা লোকাল মার্কেট কিংবা অনলাইনে যে কোনো শপেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ড্রিলটিতে পাওয়ার ইনপুটের জন্য আমি এই অ্যাডাপ্টারটি ব্যবহার করেছি। এটি 12 ভোল্ট টু 24 ভোল্ট পর্যন্ত আউটপুট ভোল্টেজ দিতে পারে। এটি সম্পর্কে সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে আই বাটন বা ডিসক্রিপশন থেকে এর সম্পূর্ণ ভিডিওটি দেখে আসতে পারেন। এখন পালা ড্রিলটিকে চেক করে নেওয়ার। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনারা কাঠ বা
হালকা পাতলা কাজগুলো সেরে নিতে পারবেন। তবে এটি দিয়ে শক্ত ইট বা দেয়াল এগুলো ছিদ্র করা কষ্টসাধ্য। কাঠের মধ্যে অনায়াসে এটি দিয়ে ছিদ্র করা যাচ্ছে, যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, এবং আপনার যদি মতামত থেকে থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানান। সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে থাকেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।